Bismillahir Rahmanir Rahim. In the name of Allah, who is great and who is merciful. Alhamdulillah. I hope all are well by the grace of Almighty. I'm also well. Today our topic is pronunciation. Sound of A, different sound of O. আমরা A, E, I, এইচ ক্লাসগুলো আমরা দিয়েছি, এইচ লেটারের সাউন্ডগুলো আমরা দিয়েছি। আমরা আজকে ও এর সাউন্ডটি নিয়ে আলোচনা করব। ও যেহেতু একটি ভাওয়াল, তো ওর অনেকগুলো সাউন্ড রয়েছে, তার মধ্যে আমরা আজকে কয়েকটি সাউন্ড নিয়ে আলোচনা করব। ও অ কখন হয়ে থাকে, ও কখন হয়ে থাকে, ও কখন হয়, ও এর মতো কখন হয়ে থাকে। ফর এক্সাম্পল, এগুলো সবগুলো আমাদের হচ্ছে আইপিএস সিম্পল। আইপিএস সিম্পলগুলো আমরা মনে রাখার চেষ্টা করব। অফ, ও এর পরে যখন আমরা একই লেটার দুটি একইটা দেখতে পাবো, তখন ও এর লেটারটি সাউন্ড হয়ে যাবে অ। যেমন অফ, সরি, ফলো, লরি, তারপরে হচ্ছে কি টক। এই ও এর পরে সিকে থাকলে অ উচ্চারিত হবে ডগ, সক, ক্লক। ও এর পরে টি থাকলে, কনসোনেন্ট টি থাকলে ও এর উচ্চারণ অ এর মতো হবে হট, নট, পট, অর। ও এর মতো কখন উচ্চারিত হবে? কোনো শব্দের শেষে যদি ও থাকে তখন আমরা বলবো নং, নট নো, নং, নং, গো, সো, and yo. এটা আবার ডো হবে না, এটা হবে ডু, ও এক্সেপশন, টু এক্সেপশন। এরপরে হচ্ছে এন ই, অর্থাৎ এন ই থাকলে তখন আমরা ও এর মতো উচ্চারিত হবে, ও এর মতো, যেমন ফোন, অ্যালোন। এম ই থাকলেও তখন আমরা দেখব ও এর মতো উচ্চারিত আছে হোম, টোম, মোবাইল। এখানে দুটি সিলেবাল হয়েছে। প্রথম সিলেবালে যদি, ফার্স্ট সিলেবালে যদি, অর্থাৎ সিলেবালের শেষ লেটারটি আমরা যদি ও দেখতে পাই, তখন আমরা ও এর মতো উচ্চারিত করব। লোকাল, এখানেও টু সিলেবাল হয়েছে, ফার্স্ট সিলেবালের অংশে। গ্লোবাল, স্লোগান, এখানেও আমরা যদি প্রথম সিলেবালে ও শেষে দেখতে পাচ্ছি স্লোগান। ও এর মতো কখন উচ্চারিত হবে? ও যখন ডাবল ও এসে থাকবে, তখন আমরা দুটি ও থাকলে তখন আমরা তার উচ্চারণ ও এর মতো করব। যেমন গোট, টোক, বোক, কোক, লোক, কোট, রুম, ওমেন। এখানে কিন্তু ডাবল ও নেই, অর্থাৎ ও আছে, এরপরে হচ্ছে MAN, অর্থাৎ ওমেন। ও এর আরও একটি সাউন্ড রয়েছে আ। আমরা যদি লক্ষ্য করি, এটি আ এর মতো সাউন্ড হচ্ছে, যেমন শোয়া অনেকটা, ওয়ান, ওয়ান্ডার। ডাব্লিউ এবং এন হবে, ও এর পরে যদি এন থাকে তখন ও এর সাউন্ডটা আ এর মতো হবে। যেমন ওয়ান, ওয়ান্ডার, ওয়ান্ডারফুল, মানডে, মানি। ও এর পরে যদি VE থাকে তখন ও এর সাউন্ডটি হবে আ। যেমন লাভ, গ্লাভ, ডিসকভার না, ডিসকভার। ও এর পরে THER থাকলে আমরা বলবো আ, ও এর উচ্চারণ আ এর মতো। যেমন ব্রাদার, মাদার, আদার। Thank you. Take care of your health. Bye bye.